কলেজেও সেটি প্রমাণ করেছে। মানুষের শিক্ষক ও আবাসিকদের ম্যানেজার সহ 4 জনের নাম করে সদর থানায় মামলা করেন নিখোঁজ এক ছাত্রীর বাবা। তারপরেও সন্তানদের খুঁজে না পেয়ে প্রশাসনের দরবারে অন্য নিয়ে ভাবছেন অভিভাবকরা। সঠিকভাবে এগুলো তদন্ত করা হয়নি বিধায় এখনো মামলাটা ঝুলে। আমার মেয়ের গভীরতে ওদের কিছু কারণে যেভাবে আমার মেয়েটা চলে গেছে। আমাদের বাচ্চারা স্টুডেন্টের বাচ্চা হচ্ছে সেখান থেকে বাচ্চাগুলো দেখতেছি তবে দায় সারা জবাব মাদ্রাসা ও আবাসিক হোটেলের কর্তৃপক্ষের। এর সাথে আমি তাদের আমি পরে লাগানো হয়েছে। তিন ছাত্রীর সন্ধানে তদন্ত চলছে জানিয়ে গাফিলতি ও চোখ খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসন। আমাদের দায়িত্ব নিখোঁজ হওয়া ছাত্রীর হল দিনাজপুরের বিগত উপজেলার গ্রামের শাহজালাল একই উপজেলার জাহাঙ্গীর আবাসিকের জাহাঙ্গীর এবং ঠাকুরগাঁও সদর উপজেলার গোবিন্দনগর এলাকার মেয়ে আয়শা সিদ্দিকা। সময় সংবাদ, ঠাকুরগাঁও।